everyone, welcome back to my channel Riya in the kitchen. চিকেন রোস্ট বানাতে গেলে আমার কি কি লাগে দেখে নিই একবার। সেটা হচ্ছে দুটো নিয়েছি থাই সাইজের চিকেন, সাথে নিয়েছি রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, নুন পরিমাণ মতো, গরম মশলার গুঁড়ো নিয়েছি 1/2 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, আর 1/2 চামচের মতন নিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর সাথে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ, আর 2 চামচ বেসন, আর দুটো বড় চামচের নিয়েছি হচ্ছে টক দই। প্রথমে আমি কড়াইতে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এই 2 চামচ বড় 2 চামচের মতন তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি বেসনটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াতে থাকবো যাতে না এগুলো দলা পেকে যায়। এটা চিকেন রোস্টটা দেওয়ার কারণ হচ্ছে যাতে যে ম্যারিনেট করব মশলাগুলো ভালো করে বাইন্ডিং হয় ওর মধ্যে। বেসন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে ম্যারিনেট করার জন্য রেখে দেবো। এবার আমি মশলাগুলোকে তৈরি করে নেবো একসঙ্গে ম্যারিনেট করার জন্য। এখানে আমি দইটা দিয়ে দিলাম। দইটা হ্যাঁ একদম জল ঝরানো থাকবে, যেন জল না থাকে। দইটা নিলাম, আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে ভালো করে মিশ্রণ তৈরি করে নেব। দিয়ে এবার আমি চিকেনের মধ্যে মাখিয়ে দেবো। আর চিকেনের গায়ে আমি একটু 3-4টে ছুরি দিয়ে চিড়ে দিয়েছি যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। এবার এটা করে আমি ফ্রিজে প্রায় 5 থেকে 6 ঘন্টার মতন রেখে দেবো। একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে। চিকেনে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এরকম একটা টিফিন বক্স নিয়ে এর মধ্যে রেখে 6-7 ঘন্টার মতন ফ্রিজে রেখে দেবো। 6 থেকে 7 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার চিকেনগুলো আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে ফ্রাই করে নেব। এবার এটা লো ফ্লেমে আমি 10 মিনিটের মতন রেখে দেবো। 10 মিনিট হয়ে যাওয়ার পর এবার এটাকে আমি উল্টে দেবো। দিয়ে আরও 10 মিনিট এই পিঠটা ভাজবো। চিকেন রোস্ট আমার হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিয়ে আমি প্লেটিং করে নিচ্ছি। চিকেন রোস্ট রান্নাটা আমার রেডি হয়ে গেছে। যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।